হোবার্ট হারিকেনের হয়ে ইতিমধ্যে এই আসরে রিশাদ হোসেন 8টি উইকেট শিকার করেছে এবং যেগুলো সবগুলোই ভাইটাল উইকেট। হোবার্ট হারিকেন গতবারের চ্যাম্পিয়ন এবং সেই চ্যাম্পিয়ন দলে স্থান পাওয়া রিশাদ হোসেন তার যোগ্যতার যোগ্য প্রমাণ দিচ্ছে। বাংলাদেশের প্রতিনিধিত্ব করা বড় বড় লিগের যারা প্লেয়ার যারা খেলে এই মুহূর্তে সবচেয়ে বড় রিপ্রেজেন্টেটর বাংলাদেশের শূন্য জায়গা পূরণ করা, অর্থাৎ যে কথাটা আমরা বলতে যাচ্ছি সেটা হচ্ছে একজন দক্ষ লেগ স্পিনার অভাব বা একজন দক্ষ লেগির অভাবটা বাংলাদেশ ক্রিকেট দল সিলেকশন প্যানেল থেকে শুরু করে সবাই দীর্ঘদিন ভুগছে। বাংলাদেশের যখন ভালো সময় কাটছিল তখন ওই আক্ষেপ ছিল একটা জায়গায়, একজন দক্ষ লেগ স্পিনার নেই। আর এই দক্ষ লেগ স্পিনার না থাকার জন্য যখন ফরেন কোনো কোয়ালিটি লেগ স্পিনারের সামনে আমাদের ব্যাটসম্যানরা অবতীর্ণ হয় তখন হাঁটু কাঁপাকাঁপি অবস্থা হয়। সেই জায়গায় বোধহয় একটু হলেও সন্তুষ্টি ফিরে পেল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেই নামটা হচ্ছে রিশাদ হোসেন। এই মুহূর্তে প্রতিনিধিত্ব করছে হোবার্ট হারিকেনের হয়ে বিগ ব্যাশে। হোবার্ট হারিকেনের হয়ে তার যোগ্যতার প্রমাণ দিচ্ছে। তার যোগ্যতা এবং তার প্রতিভা নিয়ে কথা বলেছে তার সতীর্থ ব্যানক্রফট। সে অন মাইকে থাকাকালীন সময়ে রিজওয়ানকে বল করতেছিল রিশাদ হোসেন। রিজওয়ান পাকিস্তানের বিধ্বংসী ব্যাটসম্যান, তার ব্যাটিং কোয়ালিটি, তার ব্যাটিং আগ্রাসন আমরা জানি। সে দলের মোটিভ বুঝে খেলতে পারে। সেই রিজওয়ানের বিপক্ষে যখন কোনো বোলার বল করতে যায় তখন অনেক চিন্তা ভাবনা করতে হয়। সেই চিন্তা ভাবনার জায়গায় রিশাদ হোসেন প্রথম বলটি বাউন্ডারি খায় এবং প্রথম বলটি বাউন্ডারি কনসিড করতে হয় তাকে। একটি 4 মারে রিজওয়ান, কিন্তু পরের বলে তাকে ফিরে যেতে হয়। ঠিক সেম ঘটনা এই ম্যাচে আবারও হয়েছে। একটি বলে ছক্কা খাওয়ার পর পরের বলে উইকেট তুলে নিয়েছে। এ দ্বারা প্রমাণিত যে রিশাদ হোসেনকে যদি কেউ চার্জ করতে যায় তাকে উইকেট দিতে হয়। সর্বোপরি এই ধরনের একটা কোয়ালিটিফুল বোলারকে বাংলাদেশ ক্রিকেট টিমে খুব জরুরি দরকার ছিল। বাংলাদেশ ম্যানেজমেন্ট হয়তোবা এই আক্ষেপের জায়গাটা এখন একটু হলেও স্বস্তি পাবে। আমাদের একজন বোলার আছে যাকে নিয়ে চ্যালেঞ্জ ধরা যায়, যাকে নিয়ে চার্জ করে বিধ্বংসী ব্যাটসম্যানরা যখন ব্যাটিং করতে যাবে সে কামব্যাক করতে পারবে এবং কামব্যাকটা ওই দলের প্রয়োজনে সবচেয়ে সাফল্যমণ্ডিত জায়গা হবে উইকেট নেয়ার মাধ্যমে। যেটা হচ্ছে ক্রিকেটীয় ভাষায় বলা যায় এটা একটা ক্রসপন্ডিং বিষয়। যদি কোনো বোলারকে চার্জ করে সে যদি উইকেট নিতে পারে, এটা মনে হয় যে প্রতিপক্ষ দল মানে যারা বোলিং ফিল্ডিং লাইন আপে থাকে তাদের জন্য সবচেয়ে বড় সাকসেস। একটা 4 কনসিড করলে পরের বলে যদি উইকেট পাওয়া যায়, একটা 6 কনসিড করলে পরের বলে যদি উইকেট পাওয়া যায়, এটা গ্রামারলি খুবই একটা ভালো চ্যালেঞ্জিং জায়গা। সো এই জায়গাগুলোতে বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্ট রিশাদ হোসেনকে যদি আরেকটু ভালো ট্রিটমেন্ট করে এবং বেটার করসপন্ডিং জায়গাগুলো ক্লিয়ার করে, তার দায়িত্বগুলো যদি সঠিকভাবে